এইভাবে বানিয়ে ফেলো এগ ক্যাপসিকাম ফ্রাই, খেতে লাগবে দারুণ। প্রথমে ক্যাপসিকামটাকে মাঝখানটা কেটে নিয়েছি, ভেতরের অংশটাকেও কেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা দেওয়া হয়ে গেলে দিয়ে দেবো কেটে রাখা হাফ ডিম। এই সাইডে কর্নফ্লাওয়ারটা গুলে রেখেছি গোলমরিচ দিয়ে, এবার কর্নফ্লাওয়ারের মধ্যে দিয়ে কর্নফ্লাওয়ারে মাখিয়ে নিয়েছি। এবার তেলের মধ্যে দিয়ে দেবো। হালকা ভাজা হয়ে গেলে বেসনের ব্যাটারের মধ্যে দিয়ে আরও একবার তেলের মধ্যে ভেজে নেবো। ভেজে তুলে নিয়েছি। এবার ওপর দিয়ে দিয়ে দিলাম বিট লবণ, দিয়ে দেবো আরও একটু গোলমরিচ গুঁড়ো, দিয়ে দেবো টমেটো চিলি সস। তৈরি হয়ে গেল অসাধারণ খেতে এগ ক্যাপসিকাম ফ্রাই।